আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চিতল পিঠা বানাবো। তো বাংলাদেশের লোকেরা একে চিতল পিঠা বলে, আর আমরা একে এক্সে পিঠা বলি। তো যাই হোক, যে নামে ডাকো। তো দেখো, আজকে আমি এটা নন স্টিকির, কিন্তু এটা গ্যাসের উপরেই বানাচ্ছি। আর এটা ভিজানোর জন্য হচ্ছে তোমার যে ঝোলটা তৈরি করা হয় সেটা করে নিয়েছি। আর এই দেখো, বেশ খানিকটা হয়েও গেছে। তো দেখতে পাচ্ছ কত নরম হয়েছে। তোমাদেরকে দেখাই, পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। কারণ এই পিঠা রেসিপিটা এমন যে দেখালে কিন্তু ঠিক পিঠাটা হয় না, তার জন্যে দেখাতে পারিনি। তো দেখানোর শেষ পথে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। ব্যাটার গুলতে হয় কিভাবে সেটা তো তোমরা কম বেশি সকলেই জানো। তো খুব ভালো হয়েছে।